আরে শামিম ভাই এটা নিয়ে দাঁড়াইছেন? আরে ভাই কোয়েন না ভাই, এই গিজার কিনারে ভাই। আরে গিজার রে, হাই হাই, দেখছেন অবস্থা ভাই তুলা টুলা কিসের ভাই? দেখেন এই যে ঝুট টুট দিয়া গিজার বানাইছে ভাই। আচ্ছা, এটা কি আধা ঘন্টা 40 মিনিট সময় লাগে ভাই এটা পানি গরম হইতে ভাই। এটার মধ্যে? এইটার মধ্যে ভাই আচ্ছা আচ্ছা, 40 মিনিট সময় লাগে ভাই খালি পানিটা গরম হইতে। আচ্ছা 40 মিনিট পরেও তো ভাই পানিটা গরম হইতো ভাই 40 মিনিট পরে এখন যে আপনি ভাইঙা ফেলাইলেন, হ্যাঁ এখন আপনি পানি গরম কেমনে করবেন? আরে ভাই এটা দিয়ে আমি কি করব? আমি সকালে উঠে গোসল করতে পারি না, কাজে আইতে পারি না, আমার কাজে আসতে আসতে 1 ঘন্টা সময় শেষ। আচ্ছা আচ্ছা, এই জিদ দে ভাই এটারে ভাইঙাই ফেলেছি ভাই। ওরে ভাই রে ভাই, প্রতিদিন কাজে আইতে 1 ঘন্টা সময় শেষ। এই গিজারে পানি গরম হইতে সময় লাগে অনেক বেশি? অনেক সময় লাগে ভাই, 40 মিনিট। তাহলে কম সময়ে পানি গরম হয় এমন কিছু আনছেন? আনছি তো ভাই। কি আনছেন? আমার এখন চিন্তা নাই ভাই। আচ্ছা, সাথে সাথে মাত্র 1 সেকেন্ডে পানি গরম। এই যে এই কলে হইব 1 সেকেন্ডে ভাই। দেই ভাই, দেখামু? দেখেন ভাই, এই দেখেন দেখেন 1 সেকেন্ডে পানি গরম হইব? এই যে দেখছেন 1 সেকেন্ডও তো লাগে নাই ভাই, ধোয়া উঠতাছে ছাড়ার লগে লগে। ওরে ভাই রে ভাই, দেখছেন সাথে সাথে পানি গরম হইতেছে? সাথে সাথে গরম ভাই। চাটা করা যাবে? এই দেখ চা মানে আপনি চা কফি থেকে শুরু কইরা যা খুশি করতে পারবে। 1 সেকেন্ডে পানি গরম? 1 সেকেন্ডে ভাই। ভাই চালু দিলে না রইলো? হয়ে গেল। দেখেন তো দিয়া পারে। এই দেখেন আচ্ছা, বন্ধ করলাম। বন্ধ। এই দেখেন ওরে ভাই রে, সাথে সাথে মানে ছাড়ার সাথে সাথে পানি গরম। 1 কাপ চা খাওয়ান। এক চা খাইবেন? চা খাওয়ান। এই নেন ভাই, আজ চা রাখছি আপনার লেগে। দেখেন দর্শক, দেখেন এই নেন। শীতে কষ্ট করার দিন শেষ, এখন আর শীতে কষ্ট করা লাগবে না ভাই। দেখেন সাথে সাথেই পানি গরম, সাথে সাথে গরম, সাথে ওরে সাথে ভাই। ভাই দেখছেন? দর্শক চায়ের দাওয়াত রইলো, এই যে আপনাদেরকে চা খাওয়াবো। এই নেন। আচ্ছা দেখেন, এই যে চিনিটা গুলাইলাম ভাই। হ্যাঁ, চিনি দিয়া এই গোলাইলাম। নেন। এই যে দেখেন এখন টিপেক দিবেন না, হ্যাঁ, সাথে সাথে চা। দেখেন এই যে সাথে সাথেই চা। এই যে সাথে সাথে চা, কালার হইতেছে একদম সাথে সাথে ওরে কালার। ভাই করা তো, দেখছেন? ঠান্ডা পানি দিয়ে ভাই চা হইবো? প্রশ্নই উঠে না, প্রশ্ন ওঠে না? প্রশ্নই উঠে না। আচ্ছা দেখেন, ওরে কি এই দেখেন পরিমাণ ধোঁয়া দেখছেন বের কি হচ্ছে। পরিমাণ ধোয়া। আচ্ছা আপনারা হচ্ছে দেখেন অফিসে যাবেন, হ্যাঁ। এখন এই কই গিজারটা কই দিলেন? ওই রে ভাই ওটা তো বাদ। এই যে আমি ঠান্ডা পানি দিতেছি, আবার দেখেন এই দেখেন নরমাল পানি দিয়ে আপনার চা কখনো কালার হবে না। এই দেখেন দেখেন দেখেন, এই দেখেন। ওরে ভাই, এই যে এটা কিন্তু নরমাল পানি। ওই ভাই এই ঠিক আছে? পানির কল, একই পানির কলে আবার নরমাল পানিও পাওয়া যায়? এইটাতে আপনি নরমালও পাবেন আবার গরমও পাবেন। নরমাল পানিও পাওয়া যাবে, গরমও পাবেন। তার মানে 12 মাস? 12 মাস। এনে একটা অপশন আছে, আপনি দেখা গেছে পানিটা বেশি গরম হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মানে এত গরম পানি তো আপনি শরীরে ঢালতে পারবেন না, না। তার সাথে আপনি নরমাল পানি মিক্স করে পানিটা ঢালতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যখন পানিটা গরম কম থাকবো আপনি সরাসরি ঢালতে পারবেন। আবার একটা সুবিধা ভাই, আবার কি? এই যে দেখেন শাওয়ার আছে। ও ভাই, এই শাওয়ার দিয়েও কি ভাই গরম পানি আসবে? শাওয়ার দিয়েও গরম পানি আসবে ভাই। কি কোন? দেখাই, একটু দেখান। এই দেখেন, এই যে এখন শাওয়ার দিয়ে পানি আসবে। দেখেন এইখানে কিন্তু শাওয়ারের অপশনটা দেওয়া আছে। এই যে শাওয়ার দিয়ে পানি আসবে। দেখেন কই পানি আসবে 100%। এই যে পানি, ওই আসছে। এই যে দেখেন এই শাওয়ার দিয়ে গরম পানি বেরোতেছে, শাওয়ার দিয়ে গরম পানি বের হইতেছে। এই যে ধোঁয়া উঠতেছে, অলরেডি ধোঁয়া উঠতেছে। দেখছেন? দেখেন মানে হচ্ছে এইটা দিয়ে শাওয়ারটা চালু করতে হয়, তাই তো? হ্যাঁ, এটা দিলে আপনার কল দিয়ে পানি বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাবে। যদি নরমাল পানিতে একটা টিপেক দিয়ে দেন তাহলে কিন্তু আপনার দেখেন কখনো কালার আসবে না। আচ্ছা দেখেন এখানে এই যে কোনো দেখেন, কালার, এটাতে কোনো কালার আসে না। এটা দেখছেন? কিন্তু নরমাল পানি। হ্যাঁ, এটা আপনি যাইতে ধরে রাখলেও কালার আসবে না। কালার আসবে না। জি। ওকে ভাই, তাহলে হচ্ছে 2 দিন পরে কি আবার নষ্ট হয়ে যাবে? ভাই এটার ওয়ারেন্টি আছে 2 বছর। 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেব। আচ্ছা। আর 1 বছর পাবেন কয়েলের গ্যারান্টি। আচ্ছা। যদি 1 বছরের মধ্যে আপনার কয়েলটা কেটে যায়, পুড়ে যায়, জ্বলে যায়, আমরা ফ্রিতে চেঞ্জ করে দেব। আচ্ছা আচ্ছা। আর এখানে আমরা দেখাচ্ছি হলো 3টা মডেলের। 3টা মডেল। একটা আছে হলো বেসিং স্টাফ, যেটা আপনি বেসিং এ লাগাবেন। আচ্ছা। ঠিক আছে? আর এখানে আছে একটা শাওয়ার সহ। শাওয়ার এটা হচ্ছে সহ। আপনি কলটা খুলে সরাসরি লাগিয়ে দিবেন। কল। ও হ্যাঁ। ভাই আমি একটা প্রশ্ন করতে জি, চাইছিলাম, জি, সেটা জি। হলো যে অনেকেই তো বলবে যে না 1 সেকেন্ডে পানি গরম হইতেছে, ঠিক আছে, জি। কিন্তু এটা ফিটিং করা তো অনেক ঝামেলা। ভাই কোনো ঝামেলা নাই এখন ফিটিং এর। ঝামেলা না? আপনার বাথরুমে বা আপনার টয়লেটে তো একটা অবশ্যই কল থাকে। থাকে। আপনি কলটা খালি খুলবেন, আর এই যে এখানে ফিটিং করা আছে আপনি দেখেন, এইটা লাগালে এটা হবে? শুধু একটা টেপ দিয়ে পেঁচে আপনি কলের জায়গায় এটা ফিটিং করে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে? এটা আপনি কলের জায়গায় ফিটিং করে দেবেন, আপনার আর কিচ্ছু করতে হবে না। কিচ্ছু করতে হবে না। অটোমেটিক আপনি নরমাল পানিও পাবেন, গরম পানিও পাবেন। Wow, এই দেখেন আমি একটু দেখাই দেই। আচ্ছা। আরেকটা আছে হলো শাওয়ার ছাড়া। শাওয়ার ছাড়া এটাও একটা। আপনার সেম সিস্টেম, শুধু আপনি কলটা খুলে এটা লাগিয়ে দিবেন। ঠিক আছে? ওকে দেখেন ওই এটা হচ্ছে হলো আপনার কলটা ছাড়া। কি পরিমাণে ধোঁয়া উঠতেছে দেখেন, মানে বিদ্যুৎটা দেখেন আপনার, মানে পানিটা কি পরিমাণে গরম হয়।
প্রচুর গরম হয় পানিটা, দেখেন একদম প্রচুর গরম হবে ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন এখানে কিন্তু দর্শক দোকানের মধ্যে আমরা পানির ব্যবস্থা করে আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। আপনাদের ঘরে নিয়ে লাগালে কিন্তু পানির প্রেসারটা কিন্তু ঠিকঠাক থাকবে। এখানে মাত্র দোকানের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এরকম একটা ব্যবস্থা আর কি। আচ্ছা ভাই, তাহলে ঢাকার বাইরে যদি কেউ নেয় আপনাদের কাছ থেকে কিভাবে নিবে? ঢাকার বাইরে যারা নিবে তাদেরকে আমরা কুরিয়ারে দিব। আচ্ছা, একটা মোবাইল নাম্বার দিবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন এবং 500 টাকা আপনি বিকাশে বুকিং দিবেন, বাকি টাকা আপনি মাল পাওয়ার পরে দিবেন। যেটা আপনার শাওয়ার সহ, এখানে যেটা শাওয়ার সহ আমরা দেখাচ্ছি, এটার মূল্য দিচ্ছি হলো মাত্র 3200 টাকা। 3200? হ্যাঁ, 3200 টাকা। আচ্ছা, আর যেটা আপনার শাওয়ার ছাড়া শুধু কল, এটার মূল্য দিচ্ছি মাত্র 2900 টাকা। এটা হচ্ছে আপনি বেসিং এ ব্যবহার করতে পারবেন, এটা কল খুলে কলের জায়গা লাগাই দিবেন, দাম দুইটারই সেম। আচ্ছা, 2900 টাকা। আচ্ছা, আমরা তো একটা জিনিস দেখলাম না ভাই, সেটা হচ্ছে আসলে পানির কলটা তো দেখাচ্ছি, অনেকেই আছে যে 2 দিন পরে নিয়ে নষ্ট হয়ে যায়, তারপরে গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না। তা আপনাদেরটা তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই। আমরা গ্যারান্টি কোন ব্র্যান্ডের দেখাচ্ছি আমরা? এটা আমরা দেখাচ্ছি লোটাস ব্র্যান্ডের। একটা প্যাকেট আছে, এটা হচ্ছে আপনার শাওয়ারের জগতের সবচেয়ে সেরা ব্র্যান্ড, সেটা হচ্ছে লোটাস। লোটাস, জি। আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার। এটা লোটাস ব্র্যান্ডের। জি, দেখেন প্যাকেটের গায়ে এরকম লেখা থাকবে, আর এখানে লেখা থাকবে দেখেন ইনস্ট্যান্ট ইলেকট্রিক হট, মানে আপনার সাথে সাথে গরম পানি পাবেন। আর টেম্পারেচারটা আপনারা যখন এটা চালু করবেন টেম্পারেচারটা এইভাবে দেখা যাবে। হ্যাঁ, আর টেম্পারেচার আস্তে আস্তে বাড়তে থাকবে। ওকে ভাইদের কি আবার একটু দেখানো যাবে? পানিটা নিচে আছে? হ্যাঁ আছে, অবশ্যই আছে। আচ্ছা দেখান, চাইলে আবার দেখাবো, সমস্যা নাই। ওকে, এই যে দেখেন আপনি, এখানে আমি আরেকটা দিয়ে দেখাই পানি, যে এখানেও পানি আছে, এই দেখেন এখানে আপনার। এটা হচ্ছে নরমাল পানি, এটা নরমাল পানি পড়তেছে দেখেন, এটা হচ্ছে নরমাল পানি। আর আপনি যদি গরম পানি নিতে চান তাহলে আপনাকে এটা কানেকশন দিতে হবে। আচ্ছা দেখেন আমি হাত দিতেছি, এটা কিন্তু নরমাল, এটা হচ্ছে নরমাল, এটা কিন্তু গরম না। না, ঠিক আছে। এখন আপনি পাচ্ছেন হলো নরমাল পানি, আপনি দুইটা পানিই পাবেন। হ্যাঁ, আর এখন পাবেন হলো আপনি গরম পানি। এই যে এখানে দিয়ে দিলে আপনার গরম পানি আসবে, এই দেখেন ওই যে টেম্পারেচার শো করে। এরকম খালি একটা মানে ইয়ার সাথে আপনার প্লাগের সাথে লাগাতে হবে, ইলেকট্রিক লাইন দিবেন এবং সাথে সাথে গরম পানি পাবেন। আমি আবার দেখাই, এই দিকে দিয়ে দিবেন, এটা হলো স্টপ হয়ে এটা হলো বন্ধ, দিলে স্টপ হবে, আর ওইদিকে পাবেন হলো আপনি নরমাল পানি। আচ্ছা ওকে, ঠিক আছে। এই যে গরম হইতেছে, আর এই যে গরম যত বাড়তেছে আপনার টেম্পারেচারটাও বাড়তেছে। এইদিকে দেখেন, এই যে এটা গরম হবে আর এই যে টেম্পারেচার বাড়তে থাকবে, আর এই যে ধোঁয়া উঠতেছে, আপনি দেখেন কি পরিমাণে ধোঁয়া উঠতেছে। আমি একটু ধোঁয়াটা আরেকটু দেখাই দেই ভালো করে। দেখেন, এই দেখেন অনেক চমৎকার চমৎকার, এই দেখছেন সাথে সাথে গরম, সাথে সাথে গরম, আপনার ছাড়ার সাথে সাথে গরম। ওই আধা ঘন্টা গিজারে পানি গরম হতে বসে থাকতে হবে না। এই যে এখন আপনাকে 40 মিনিট আধা ঘন্টা সময় নষ্ট করবে। আচ্ছা আচ্ছা, এটা করতে হবে না ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা তো ভাই যারা ঢাকার বাইরে থেকে আপনাদের কাছে নিবে, জি, এটা কিভাবে নিবে? এটা ঢাকার বাইরে আমরা কুরিয়ারে দিব। কুরিয়ারে দিবেন? জি, একটা মোবাইল নাম্বার দিবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, আমরা কুরিয়ারে দিয়ে দিব। আচ্ছা, আর যারা ঢাকার মধ্যে নেন তাহলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। আপনি একটা ঠিকানা দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার এখানে পৌঁছে দিব ইনশাআল্লাহ। আচ্ছা, তো ঠিকানাটা একটু দেখাই দেই, আপনারা কিভাবে অর্ডার করবেন। অনেকেই ভুল নাম্বারে ফোন দেন, ফোন দিয়ে বিকাশ করে থাকেন। এই নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে এই গরম পানির কলগুলা যদি আপনারা নিতে চান। জি, ওকে। তো দর্শক এতক্ষণ যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, এবং পরবর্তীতে আরেকটা লাইভে আসতেছি, ওই লাইভের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস দেখানো হবে। ওই লাইভটা দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাসেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শামীম ভাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।